চালু করবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত মেশিনটা কিভাবে কাজ করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, দেখতে পাচ্ছেন অনেক স্ক্রিপ ধুলা ময়লা আছে, এগুলো কিন্তু সব আপনারা টেনে এটা দিয়ে নিয়ে আসতে পারবেন। পানি আপনার ছোটখাটো যে ময়লাগুলো থাকে ওগুলো সবগুলো টেনে নেওয়া যাবে। অনেক বড় যারা আসলে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে ব্যবহার করতে চান, বড় বড় কারখানা আছে, তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। সোফা, বিছনা, চিপা চাপাই কিন্তু এগুলো দিয়ে পরিষ্কার করতে পারবেন। ওই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠান দেখে তারপর লেনদেন করবেন। এ থেকে হবে কি, যারা প্রতারক তারা মূলত ভিডিও কলে কখনোই আসে না। ছোট ভ্যাকুয়াম ক্লিনার লাগে একদম ফ্যামিলি, এটা ফ্যামিলি ইউজ করতে পারে, অনেক হেভি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অ্যাকসেসরিজ গুলো সব থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ভ্যাকুয়াম ক্লিনার মেশিন দেখাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা আছে এটা কিন্তু ব্যাটারি চালিত, অনেকে ব্যাটারি চালিত খুঁজে থাকেন, এগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজ আছে, সবচেয়ে বড় সাইজ, আমার মনে হয় এর থেকে বড় প্রয়োজন হয় না, এটা নিতে পারবেন। ছোট সাইজ নিতে পারবেন, মিডিয়াম নিতে পারবেন, সব ধরনের নিতে পারবেন। গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদের জন্য আছে, সেটা হলো বর্তমানে অনেক অনলাইন প্রতারণা হচ্ছে। যেরকম বিল্লাল ভাইয়ের ভিডিও ডাউনলোড করে অন্য কেউ তার পেজে প্রমোট করে, তো দেখা যায় তাদের নাম্বার ওনার ভিডিওতে দিয়ে দিল, তো আপনারা দেখা যায় 500-1000 টাকা দিবেন, তারপরে তারা নাম্বারটা বন্ধ করে দেয়। তো এ থেকে বাঁচার উপায় হলো, যে নাম্বার আপনারা পাবেন ওই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠান দেখে তারপর লেনদেন করবেন। এ থেকে হবে কি, যারা প্রতারক তারা মূলত ভিডিও কলে কখনোই আসে না, আবার আপনি ভিজিটিং কার্ড চাইলেও আপনাকে দিবে না। তো এর থেকে বাঁচার সহজ উপায় হচ্ছে আপনারা ওই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাকে দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তারপর লেনদেন করবেন। যারা প্রতারক তারা কখনোই আপনার ভিডিও কলে আসবে না, কখনোই প্রতিষ্ঠান দেখাতে পারবে না। তো এই কাজটা করলে কিন্তু আপনারা অনলাইন লেনদেন থেকে আর কি সুরক্ষিত থাকবেন। তো অনেকে আমার যে পেজ হার্টবিডি পেজ, এই পেজটা মানে তারা হার্টবিডি নাম দিয়ে পেজগুলো অনেক প্রতারণা করতেছে। তো এরকম আসলে অনেক অভিযোগ আমি পেয়েছি, এজন্যই আসলে আপনাদেরকে মেসেজটা দেওয়া। তো আমার কথাটা আপনারা মনে রাখবেন। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, তার আগে আমি লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার নবাবপুর টাওয়ার, নবাবপুরে অবস্থিত। আপনারা নবাবপুর টাওয়ারের প্রথম তলায় একটু ভিতরে আসবেন, ভিতরে আসলে হাতের বামেই পেয়ে যাবেন বেল্লাল অ্যান্ড ব্রাদার্স, আর আমাদের সাথে আছে বেল্লাল ভাই। তো আমরা তার সাথে পরিচিত হব, আর এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দেবো। তো আমাদের সাথেই থাকবে। ব্যাটারি চালিত মেশিনটা কিভাবে কাজ করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, দেখতে পাচ্ছেন অনেক স্ক্রিপ, আপনারা আসলে বড় সাইজ হলে তার আসে না, আপনারা এই ধরনের ধুলা ময়লাগুলো আসলে টানতে পারবেন। এই দেখতে পাচ্ছেন মোটামুটি যে ছোট ছোট জিনিসগুলো আছে, ধুলা ময়লা আছে, এগুলো কিন্তু সব আপনারা টেনে এটা দিয়ে নিয়ে আসতে পারবেন। বিশেষ করে সোফা যারা পরিষ্কার করতে চান তারা কিন্তু এগুলো পরিষ্কার করতে পারবেন। আর এই ছোটখাটো ডিভাইস কিন্তু আরো এটার সাথে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চিপা চাপা পরিষ্কার করার জন্য এটা কিন্তু বেস্ট। তো আমি আসলে হাওয়াটা দেখিয়ে দিলাম কিরকম টানে, তো বাদ বাকিটা বেল্লাল ভাই আমাদেরকে বলে দিবে। বেল্লাল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো ভালো আছি। তো আমরা লোকেশনটা তো দর্শকদেরকে বলেই দিলাম, আর দোকানের নাম হচ্ছে বেল্লাল অ্যান্ড ব্রাদার্স। তো এখানে যে কালেকশন গুলো আছে ভাই, কত লিটার থেকে শুরু হয় আপনার কাছে? আমাদের কাছে 10 লিটার থেকে 80 লিটার পর্যন্ত আপনার ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম ক্লিনার আছে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে 15 লিটার। এটা হচ্ছে 15 লিটার, এর থেকেও ছোট আছে? হ্যাঁ ছোট। আচ্ছা, আর এটা কত লিটার? এটা হচ্ছে 80 লিটার। এটা হচ্ছে 80 লিটার, এটা হলো সর্বোচ্চ সাইজ। এটা কত লিটার? এটা হচ্ছে 20 লিটার। 20 লিটার, এটা 30 লিটার। 30 লিটার। আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটা চালিয়েও দেখাবো। আর তো সর্বপ্রথম আমরা ব্যাটারি দিয়ে চালিতটা দিয়ে কথা বলি। এটা পেশাটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ভাই ব্যাটারি চালিত এটা কি আপনার বিভিন্ন কোয়ালিটি হয় নাকি? জি ভাই, ব্যাটারি চালিত বিভিন্ন কোয়ালিটি হয় আমাদের কাছে। এটা হচ্ছে মুকিন্টার ব্র্যান্ডের, বুঝছেন? জি মুকিন্টার ব্র্যান্ডের হচ্ছে মাকিদার, মানে ওদেরই একটা কোম্পানি, কথা বুঝছেন। এরপরে এই ব্যাটারিটা দেখেন, এটা 68 বলে অনেক হেভি একটা ব্যাটারি। আচ্ছা, অনেক হেভি একটা ব্যাটারি। এই যে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে এটা এখানে টিপ দিলে বোঝা যাবে, বুঝছেন? আচ্ছা, এটাও বোঝা যাবে। জি জি জি। আচ্ছা, আর এই যে ব্যাটারি চার্জারটা আমরা একটু দেখিয়ে দেব দর্শকদেরকে। এই যে এটা হচ্ছে আমাদের ব্যাটারি চার্জার। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে এত বড় করতে পারবেন। এটা দেখা যায় আপনার সোফা, বিছনা, চিপা চাপাই কিন্তু এগুলো দিয়ে পরিষ্কার করতে পারবেন। ভাই এগুলো আসলে প্রাইসটা কি রকম হয় একটু ধারণা দিবেন? এটা হচ্ছে ব্যাটারি চালিত আপনার কর্ডলেস ভ্যাকুয়াম ক্লিনার, বুঝছেন? এটার দাম প্রাইস হচ্ছে আপনার 9500 টাকা। এটা হচ্ছে 9500। আচ্ছা, এগুলোর তো আপনার লো কোয়ালিটি, ভালো কোয়ালিটি, সব সাইজ আছে, সব ধরন আছে আর কি। তো দর্শক, আপনারা কিন্তু সব কোয়ালিটির মালগুলো নিতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনারা কিন্তু তাদের কাছ থেকে এগুলো পাইকারি দামে নিয়ে ঢাকার বাইরে বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চান, হার্ডওয়্যারের বিজনেস, মেশিনারি যে বিজনেস যারা করেন, তারা কিন্তু এখান থেকে পাইকারিও নিতে পারবেন।
আর তারা খুচরাও বিক্রি করে থাকে, এক্ষেত্রে আমাদের চ্যানেলে রেফারেন্স দিবেন। ভাই কুরিয়ারের সিস্টেমটা বলে দিবেন আমাদেরকে। কুরিয়ার কন্ডিশন হচ্ছে আমাদেরকে বিকাশে আপনার প্রোডাক্ট অনুযায়ী নাম মাত্র কিছু টাকা পেমেন্ট করবেন, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে কুরিয়ার সার্ভিস থেকে থেকে নির্ধারিত কাউন্টার থেকে মালটা বুঝে নিয়ে ওনাদেরকে পেমেন্ট করে দিবেন। আচ্ছা, একদম ইজি, মানে কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে। তো আমরা অন্যান্য কালেকশন গুলো দেখবো। ভাই এটা রেখে দিবেন, এটা 10 লিটার সাইজও আছে, এটা হচ্ছে 15 লিটার। আমরা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি দর্শক। যাদের খুব ছোট, একদম ছোট ভ্যাকুয়াম ক্লিনার লাগে, একদম ফ্যামিলি, এটা ফ্যামিলি ইউজ করতে পারি। আচ্ছা, মানে একটা বাসাবাড়ির জন্য বেস্ট আর কি। বেস্ট। এটা হচ্ছে 15 লিটার, মেশিনটাও দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। জি, এটা তো 100% এসএস। আচ্ছা, 100% এসএস, জং পড়বে না। না। আর এটা কি চাকা দেওয়া আছে নাকি? জি জি, চাকা আছে, চাকাও আছে। এটাও চাকা আছে, আমরা চাকাটা লাগাই না, আমাদের এখানে স্পেস কম। এরকম ফিটিং দেওয়া থাকবে। জি জি। 10 লিটার যেটা, এটা প্রাইস কত পড়বে? 10 লিটার আমাদের কাছে 5,500 টাকা। 5,500। আর এই যে 15 লিটার? 15 লিটার হচ্ছে আপনার 7,000 টাকা। 15 লিটার 7,000 টাকা। আর এগুলো কি দিয়ে কি পানি টানা যাবে? জি, পানিও টানা যাবে। পানি মানে আপনার ওই যে যতগুলো কাস্টার্ড আছে বুঝছেন, ফ্লোরের মধ্যে শুধু আপনার ওই যে অয়েল জাতীয় জিনিসগুলো তো টেনে উঠানো যাবে না, ওটার জন্য আপনার ইয়ে লাগবে, কার্পেট ওয়াশার লাগবে। আচ্ছা আচ্ছা। আর এমনি এগুলা দিয়ে পানি আপনার ছোটখাটো যে ময়লাগুলো থাকে ওগুলো সবগুলো টেনে নেওয়া যাবে। আচ্ছা, আপনারা এগুলা দিয়ে কিন্তু পানিও টানতে পারবেন। আর তেল জাতীয় যেটা লেগে থাকে ওটা তো সম্ভব না, ওটা হয়তো আপনারা ধুয়ে দিলেন, টেনে আনতে পারবেন। আর ধুলা ময়লা তো টানতেই পারবেন। প্রতিটা দিয়ে আপনারা পানিও টানতে পারবেন, কোনো সমস্যা হবে না, যেহেতু এগুলো মোটরটা উপরে থাকে। নাজমুল ভাই, এটার একটু ক্যাপাসিটিটা দেখেন। এটা হচ্ছে এই যে 15 লিটার 220 ভোল্টেও চলবে, 240 ভোল্টেও চলবে বুঝছেন। এরকম ওয়াট হচ্ছে 1200 ওয়াট বুঝছেন। ফ্রিকোয়েন্সি দেখেন, ফ্রিকোয়েন্সি 50 থেকে 60 হর্স পাওয়ার, মানে অনেক হেভি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা। এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে? জি, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আচ্ছা, ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন? আমাদের ওয়ারেন্টি হচ্ছে 3 মাসের ভিতরে যদি কোনো মেশিনের সমস্যা হয় আমরা রিপ্লেস করে দিব বুঝছেন। আচ্ছা আচ্ছা। আর আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি পাবে হলে 1 বছরের। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। জি। আচ্ছা ভাই, এরপরে যেটা আছে আমরা এটা একটু দেখবো। এটা হচ্ছে মেবি কত লিটার? 20 লিটার এটা। এটা হচ্ছে 20 লিটার। এই যে সবই লেখা আছে, এটা হচ্ছে 1600 ওয়াট। জি, মানে পাওয়ার আর কি। এই 20 লিটার এটা একটু চালিয়ে দেখাচ্ছি ভাই, একটু চালু দিবেন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, কিভাবে এই দেখেন। হ্যাঁ, এই মানে এই ধরনের বড় সাইজের গুলো আপনারা কিনে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি যদি আরেকটু দেখাই, এই দেখেন, এইভাবে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন আর কি। হ্যাঁ, ঠিক আছে ভাই, বন্ধ করবেন। তো 20 লিটার এটা চালিয়ে দেখালাম আপনাদেরকে। ভাই এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা। এটা হচ্ছে 10,000 টাকা। জি। এটা হচ্ছে 20 লিটার। জি। আচ্ছা, এরপরে কিন্তু আরো একটা কালেকশন আছে, এটা হচ্ছে 30 লিটার, যারা আরো বড় নিতে চান। এটা কত ওয়াট? এটা 1400 ওয়াট। জি ভাই এটা জেনুইন ওয়াট বুঝছেন, এখানে কিন্তু কপি না, মানে জেনুইন যা আছে তাই। জি। আচ্ছা, এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। এটা হচ্ছে 15,000 টাকা। জি, কেউ যদি আমাদের কাছে হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, তখন স্পেশাল ডিসকাউন্ট আছে। আচ্ছা, মানে যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কমিয়ে রাখা হবে। দর্শক, আমরা দেখিয়ে দিচ্ছি যে 80 লিটার 70 লিটার যারা নিতে চান, এই দেখুন, যেটা হচ্ছে আপনার 70 লিটার, 80 লিটার আরো বড়। আর এটা কিন্তু আপনার 2800 ওয়াট। তো দেখতে পাচ্ছেন অনেক বড়, যারা আসলে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে ব্যবহার করতে চান, বড় বড় কারখানা আছে, তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটা সুইচ আছে। হ্যাঁ, এখানে দুইটা সুইচ। কেন ভাই দুইটা সুইচ? মোটর আছে এখানে, আপনার তিনটা মোটর আছে। তিনটা মোটর আছে জি এই মেশিনে। মানে অনেক হেভি একটা কোয়ালিটি। ও আচ্ছা, মানে যারা প্রেসার কম দিয়ে টানতে চায় একটা দিবে, প্রেসার বেশি চাইলে দুইটা দিবে। এই দেখুন, অনেক হেভি একটা কোয়ালিটি দেখেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক হেভি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অ্যাকসেসরিজ গুলো হ্যাঁ সব থাকবে। আর এই যে এখানে কিন্তু মোটর ভাই যেটা বলতেছে, তিনটা মোটর আছে। বলেন কি, ওই যে সুইচ দেওয়া দুইটা, অবশ্যই একের অধিক মোটর থাকবে। ভাই 70 লিটার প্রাইসটা বলে দিবেন। 70 লিটারের প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা। আচ্ছা, আর 80 লিটার প্রাইসটা কি আরেকটু বাড়বে নাকি? জি, আচ্ছা, আর একটু বাড়বে। তো দর্শক, যেহেতু হেভি কোয়ালিটি, এর জন্য আসলে প্রাইসটা বেশি। আর এগুলা কিন্তু যে ওয়াটটা বলা হয়েছে, এটা কিন্তু জেনুইন ওয়াট। তো আপনারা কিন্তু এগুলো নিতে চাইলে চলে আসবেন নবাবপুর টাওয়ারে। নবাবপুর টাওয়ারে একটু ভিতরে আসলেই কিন্তু পেয়ে যাবেন বেল্লাল এন্ড ব্রাদার্স। আপনাদের কিছু ভ্যাকুয়াম ক্লিনার দেখিয়ে দিলাম। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।